হ্যালো এভরিওয়ান, এই ছিল পেলিংয়ের রিসর্টটা থেকে পরের দিনের সকাল। এত সুন্দর ছিল পেলিংয়ের রিসর্টটা, আসতে ইচ্ছে করছিল না, জাস্ট নাইটটুকুর জন্য স্টে করেছিলাম। ঘরটা ছিল দারুণ। আর এই ছিল আজকে আমার লুক। আমি পরেছিলাম লং কোটটা আর এইভাবে সেজে নিয়েছিলাম। তো মেন যেটা অ্যাট্রাকশন ছিল, আমি এখানে আসার জন্য এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে পেলিংয়ের এই গ্লাস ব্রিজটা। অনেক ভিডিওতে দেখেছি, আমার খুব আসার ইচ্ছে ছিল, তো আজ এসেছি। কিন্তু কুয়াশার বৃষ্টির জন্য সেভাবে এনজয় করতে পারিনি। সিঁড়ির অনেক ওপরে উঠেছিল এই মন্দিরটা। সেখানে ঘোরাঘুরির পর ওখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম এই বার্ড পার্কটায়, যেটা রাস্তার মধ্যেই পড়ে। অনেক রকমের পাখি ছিল। তারপরে আমরা গেছিলাম একটা রিমসে, সেটাও অনেকটা ওপরে উঠে হেঁটে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠে সব কিছু দেখে থেকে আমরা এসেছি সামনে একটা ক্যাফেতে। এখানে আমি প্রত্যেক দিনই মোমো খেয়ে যাচ্ছি, কারণ মোমো খেতে ভীষণ ভালোবাসি। আর সঙ্গে ছিল থুপকাও। তো বার্ড পার্কটায় আমরা অনেক ফটো সেশন করেছি, জায়গাটা সত্যিই খুব সুন্দর। এরপরে আমরা যাচ্ছি দার্জিলিং।